এই গরিব দাদু এবং দাদি তাদের ছাগলকে নিয়ে এয়ারপোর্টে প্লেন দেখতে আসে। তারপর তারা লন্ডনে ঘুরতে যাওয়ার জন্য প্লেনে ওঠে। এটা দেখে প্লেনে থাকা যাত্রীরা হাসাহাসি করতে থাকে, যার কারণে দাদু এবং দাদি খুব কষ্ট পায়। কিছুক্ষণ পর হঠাৎ প্লেনে আগুন ধরে যায়, যার কারণে প্লেনে থাকা সকল যাত্রীরা ভয়ে চিৎকার করতে থাকে। দাদু এবং দাদি কোনো উপায় না পেয়ে তাদের ছাগলকে নিয়ে প্লেন থেকে লাফিয়ে পড়ে। তারা আকাশে ভাসতে ভাসতে চাঁদের দেশে চলে যায়। তারপর তারা কান্না করতে থাকে, কারণ অনেকেই তাদের ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে না।